আলাইকুম, ওয়েলকাম ব্যাক মিষ্টিমণি কিচেন। আজ আবারও হাজির হয়েছি আপনাদের জন্য নতুন একটি পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের পিঠা মালপোয়া পিঠা। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার নতুন নতুন আনকমন রেসিপি যদি পেতে চান, এখনই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর এই পিঠাটা খেতে সত্যি অনেক টেস্ট। খুব সহজে কিভাবে মালপোয়া পিঠা তৈরি করা সম্ভব, চলুন দেখে নিই। প্রথমে মালপোয়া পিঠা তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা, নিয়েছি হাফ কাপ সুজি, আর নিয়েছি হাফ কাপ চিনি, 1 কাপ দুধ। এই দুধটা আমি একটু ঘন করে নিয়েছি। আর লাগছে এলাচ পাউডার হাফ চা চামচ, আর লাগছে ঘি। এবার আমি প্রথমে দিয়ে দিব 1 কাপ ময়দা, দিয়ে দিব হাফ কাপ সুজি, এবার দিয়ে দিব হাফ কাপ চিনি, আর দিয়ে দিব এলাচ পাউডার। এবার শুকনা ইনগ্রেডিয়েন্টস গুলা আমি একসাথে একটু মিশিয়ে নিব। লবণটার কোনো মাপ লবণের সামান্য লবণ দিব, খুব বেশি লবণ দিব না। আর এখানে আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দিব, দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা আমার হয়ে গেছে, দেখুন এইরকম পাতলা হবে, খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। এটা আমি 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে এভাবে নেড়ে নিব। এবার আমি এটা 10 মিনিটের জন্য একটি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পরে আমি পিঠাটা ভেজে নিব। 1 কাপ চিনি দিয়ে দিব, এক কাপ চিনির সাথে আমি 1 কাপ পানি দিব। আর এবার দিয়ে দিব 2টা এলাচ। এবার চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনিটা আমার গলে এসছে এবং এখানে পানিটা শিরাটা ফুটে এসছে। এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিব। এই ঘিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে, আর মনে হবে মালপোয়া পিঠা ঘিয়ে ভাজা, এইরকম মনে হবে। এটা আমি হালকা ঘন করে নিব, খুব বেশি কিন্তু ঘন করবো না, আবার খুব বেশি পাতলাও থাকবে না। 3 থেকে 4 মিনিট এটা আমি জাল দিয়ে নিব। এবার পিঠার শিরাটা আমার হয়ে গেছে, এই ফেনাটা এসছে ঘি দেওয়ার কারণে ফেনা ফেনা হয়ে এসছে। এবার এটা আমি নামিয়ে রাখবো। এখানে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। এবার আমি পিঠার যে মিশ্রণটা এটা আমি দিয়ে দিব। আপনার পিঠার কত বড় করবেন তার উপরে ডিপেন্ড করবে কতটুকু নিবেন। পাশ থেকে তেলটা একটু এইভাবে পিঠার উপরে দিয়ে দিলে পিঠাটা ভালো ফুলবে। এবার আমি একটু উল্টিয়ে দিব। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে এসছে। একটু বাদামি করে ভেজে উঠাবো। এবার এটা আমি উঠিয়ে নিব। এবার আমি উঠিয়ে আমি আরেকটি পিঠা দিয়ে দিচ্ছি। পাশ থেকে তেলটা একটু এভাবে দিতে হবে।